আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। হ্যাঁ ভিভো প্রেমীরা, আমি কিন্তু আজকে সম্পূর্ণ একটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে এসেছি। ভিউয়ার্সরা, আমরা কিন্তু জানি রিসেন্টলি কিন্তু খুবই একটি হইহুল্লা পড়ে গিয়েছিল V21 নিয়ে। আর এই ফোনটির কিন্তু বেশ কিছু কারণ ছিল এবং বেশ কিছু এক্সক্লুসিভ বিষয় ছিল, যে কারণে সকলে কিন্তু পছন্দের একটি প্রোডাক্ট হয়ে দাঁড়িয়েছিল V21। বিশেষ করে এর কালার এবং এর থিকনেস সব কিছু মিলিয়ে, কনফিগারেশন সব কিছু মিলিয়ে কিন্তু এই প্রোডাক্টটি সকলে পছন্দের একটি প্রোডাক্ট হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু তার থেকেও কিন্তু একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট বর্তমানে এসে পড়েছে, সেটা হলো ভিউয়ার্সরা ক্র্যাশ প্রোডাক্ট V21e। ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন গর্জিয়াস দুটি কালারে কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের এটার আনবক্সিং, পাশাপাশি এটার ডিটেলসটি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্সরা, এই প্রোডাক্টটি আনবক্সিং এবং এর ডিটেলসটি জানাতে সাহায্য করবো আমাদেরকে ভিভোর এক্সপিরিয়েন্স কনসালটেন্ট সাজেদা আপু। তো ভিউয়ার্সরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, এবং ভিডিওটি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যারা আমার ভিডিও দেখে এই প্রোডাক্টটি প্রি বুকিং দিবেন এবং সরাসরি ক্রয় করবেন, তার জন্য রয়েছে এক্সক্লুসিভ বেশ কিছু গিফট। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলুন সরাসরি ভিডিওটি শুরু করি। প্রথমেই আনবক্সিং। হ্যালো ভিউয়ার্স, তো এইমাত্র যে ফোনটি আমরা আনবক্সিং করলাম সেটা হচ্ছে কিন্তু একদমই একটি নতুন ফোন, ভিভোর একদম রিসেন্ট লঞ্চ হওয়া একটি প্রোডাক্ট, যেটা এখন পর্যন্ত প্রিবুকিং চলছে। তো এইটা সম্বন্ধে আমি কিছু আপনাদের ইনফরমেশন দিব। লাইক হচ্ছে আমি এটার কনফিগারেশন সম্বন্ধে কথা বলবো। প্রথমে যদি এটার র্যাম সম্বন্ধে বলি, র্যামটা হচ্ছে 8GB এবং এখানে কিন্তু আপনি এক্সটেন্ড করতে পারবেন আরও 3GB, এবং রোমটা কিন্তু 128GB থাকছে। আর এটার যে কালারটা যদি দেখেন, কালারটা কিন্তু একদমই গর্জিয়াস একটি কালার, যেটা আসলে ভিভো যেটা বরাবরই করেছে, কালার দিকটা একটু বেশি খেয়াল রেখেছে। এই কালারটা যদি দেখেন, এটা হচ্ছে ডায়মন্ড ফ্লেয়ার, কালারটা খুবই সুন্দর, ঠিক আছে। আরেকটি হচ্ছে রোমান ব্ল্যাক, ঠিক আছে। এই দুটি কালার নিয়ে আসছে, এবং এটার প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন তো থাকছেই। এবং ক্যামেরার দিকটা যদি বলি, ক্যামেরাতে হচ্ছে ফ্রন্টে 44 মেগাপিক্সেল এবং ব্যাকে হচ্ছে 64 মেগাপিক্সেল, যেটাতে কিনা আই অটোফোকাসটা রয়েছে। এবং এটা কিন্তু প্রাইসটা মাত্র 26,990 টাকা, এবং এটা হচ্ছে আমাদের আজকে থেকে 2 তারিখ পর্যন্ত প্রি বুকিং চলবে, এবং এরপরে কিন্তু আমরা 3 তারিখ থেকে এটা অ্যাভেলেবেল পেয়ে যাব টোটাল বাংলাদেশে, ঠিক আছে। আর যদি কেউ হচ্ছে পছন্দ হয়ে যায়, আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, লেভেল 5, শপ নাম্বার হচ্ছে 630 631। তো আমার মনে হয় এখনও দেরি করা উচিত না, তাড়াতাড়ি চলে আসেন আমাদের শোরুমে। যারা ভিডিওর মাধ্যমে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল অফার। থ্যাংক ইউ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।